Assalamu alaikum everyone. This is Safa Mohsin. আমরা এখন আছি সিপারলে। তো আমরা এর আউটসাইডটা ঘুরে দেখছি। আগের ভিডিওতে বলেছিলাম যে এটা রিসেপশন এরিয়া। Tomorrow morning we will come here for breakfast. দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ওদের পুল এরিয়া। তো আমি শুনেছি যে কক্সবাজারে যত হোটেল আছে তার মধ্যে ওদের সুইমিং পুলটাই নাকি সবচেয়ে বড়। এখানে বসার জন্য এক্সট্রা পে করতে হয়। এটা হচ্ছে হোটেলের ফ্রন্ট ভিউ। তো ওদের এই পুলে যেখানে পানি বেশি সেখানে মার্ক করা আছে যাতে মানুষ বুঝতে পারে যে এই দিকটা হচ্ছে ডিপার সাইড। তো এখানে হচ্ছে সুইমিং করতে করতে কারো যদি ইচ্ছে হয় তারা এখান থেকে সফট ড্রিঙ্কস অর্ডার করতে পারে। তারা সুইমিং করতে করতে পানির মধ্যে একটা সফট ড্রিঙ্কস খেতে পারে। এখানে সবসময় মিউজিক প্লে হতে থাকে। তো এখানে যে আমরা দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে মার্কার, যেখানে হলো ডিপ সাইড। তো যারা ভালো সুইমিং করতে পারে বা যারা সুইমিং পারে তারাই শুধুমাত্র এদিকে আসতে পারে। এটা একটা রেস্টুরেন্ট, আপ্যায়ন নাম। তো এখানে হচ্ছে বাংলা খাবার, দেশি খাবার, ভর্তা ভাজি, ভাত এগুলো পাওয়া যায়। তো কেউ খেতে চাইলে অর্ডার করতে পারে। অ্যান্ড অন্য কিছু আছে, পোলাও, বিরিয়ানি বা ফিশ আইটেম, বারবিকিউ এগুলোও পাওয়া যাবে। এটা হচ্ছে ওয়াটার পার্কে এন্ট্রি করার এরিয়া। এখান দিয়ে যারা সিপারলের গেস্ট তারাই এন্ট্রি করতে পারবে, বাইরে কেউ এন্ট্রি করতে পারবে না। আর যারা হচ্ছে সিপারলের গেস্ট তারা এখানে 15% ডিসকাউন্ট পাবেন সব রাইডের ওপরে। তো এটা হচ্ছে লেডিস পুল এরিয়া। আমার কাছে এই এরিয়াটা অনেক ভালো লেগেছে, সবচেয়ে ভালো লেগেছে বলা যায়। কারণ এখানে বাইরে যে সামনে যে মিউজিক হচ্ছিল সেরকম কোনো সাউন্ডই এখানে আসছিল না, শুধুমাত্র পানির সাউন্ড হচ্ছিল, অনেক বাতাস ছিল এখানে। যারা একটু নিরিবিলি বা নীরবতা পছন্দ করেন তারা এখানে কিছুক্ষণ নীরবতা উপভোগ করতে পারবেন।
কালারফুল এরিয়া। এখানে শুধুমাত্র লেডিসদের জন্য এটা করা হয়েছে। আর জায়গাটার মধ্যে প্রচুর বাতাস, খুবই সুন্দর একটা একটা মানে শান্ত একটা পরিবেশ এখানে। এদিক দিয়ে মনে হচ্ছে একটা গার্ডেন এরিয়া, তা আমরা একটু এক্সপ্লোর করি কি কি আছে এখানে। এখন কটা বাজে? সাড়ে পাঁচটা না, সাড়ে চারটা বাজে। মুরগিগুলো আমাদেরকে কেটে খাওয়ার ফেলায় না, কেলাই জানে।
এই যে আমরা এদিক দিয়ে হাঁটছি, এটা আরও কিছুক্ষণ পরে 5:30 না 6:30টার দিকে একদম পুরো ওই কিনার পর্যন্ত যে দেখা যাচ্ছে ওই পর্যন্ত পানি চলে আসবে। এই জাহাজটা তখন মনে হবে যে পানির ওপরে জাহাজটা চলছে। সুবিশাল জলরাশি। এখানে মিডনাইট পর্যন্ত প্রোগ্রাম হবে, সেটারই আয়োজন চলছে। আর ওই যে দেখা যাচ্ছে সিপার্ল। রাতের বেলার পুরো সাইবেরিয়া।
আমরা এখন আপ্যায়ন রেস্টুরেন্টের ভিতরের ভিউটা নিব। এই টেবিলটা আমরা নিয়েছি, এজন্য এখানে রিজার্ভ লেখা আছে। ফুড অর্ডার করেছি আমরা, সেটা হয়ে গেলে আমাদেরকে এখানে সার্ভ করবে। আওয়ার ফুড ইজ সার্ভড। এখানে আমরা ফ্রেঞ্চ ফ্রাই নিয়েছি, একটা ক্র্যাব ফ্রাই নিয়েছি, আর এখানে হচ্ছে সি ফুড ফ্রাইড রাইস নিয়েছি দুটা, আর একটা নিয়েছি চিকেন ফ্রাই। But honest review, except crab fry, other item was not that tasty. Ladies pool এ একটু পা ভিজিয়ে নিচ্ছি। Water is so cold.